আসলে সমস্যাটা আমারই, কারণ পান্তা ভাতের মতন মানুষগুলারে আমি খিচুড়ির মতন দাম দিয়ে ফেলাইছি। এজন্য তারাও এখন বিরিয়ানির মতন ভাব দেখাইতেছে। আসলে যে যেটার যোগ্য তারে ওইটাই দেওয়া উচিত। মা ও মা, তোমার 2 নম্বর স্বামী কল দিছে। হেই হারামজাদা, স্বামী আমার একটাই, স্বামীর নাম্বার 2টা। ভাই কি বল? ভাই আমার 1 সপ্তাহের ভিতরে 3 দিন ভাল লাগে। 1 সপ্তাহের ভিতরে 3 দিন ভাল লাগে? কোন 3 দিন? বৃহস্পতিবারের পরের দিন, শনিবারের আগের দিন আর শুক্রবারে। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতির নাম শেখ হাসিনা।